আসসালামু আলাইকুম। আমি চিকিৎসক গোলাম মোস্তাফিজুর রহমান, লোকাল মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, হেলথ বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং ফেসবুক পেজ এমডি গোলাম মোস্তাফিজুর রহমান এর পক্ষ থেকে যারা আমার ভিডিও দেখছেন বা শুনছেন, সবাইকে জানাই আমি প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। মাঝে মাঝে আপনাদের সঙ্গে দেখা হয়, কথা হয়। আমি বিগত দিনে একটি ভিডিও আপলোড করেছি, অবশ্যই আপনারা দেখেছেন, কাশি সম্পর্কে। আসলে কাশি শরীরের যেখানে জমে, আমি পরবর্তী ভিডিও যেগুলো আছে সেগুলোতে আমি আলোকপাত করব স্তর বাই স্তর, কিন্তু যেটুকুই আলোকপাত করেছি তার উপর নির্ভর করে আজকে আমি সাধারণত কিভাবে রোগগুলো আক্রমণ করে তার উপর নির্ভর করে আজকে আমি আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই না টেনে ভিডিওটি দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন এবং যদি মনে করেন যে জানার কিছু আছে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন, অথবা ফেসবুক পেজে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই আমি জানাতে চেষ্টা করব। আসি, আজকের আলোচনা করব স্বাস্থ্য সম্পর্কে, কোনো রোগ নিয়ে না। স্বাস্থ্যটা ভালো রাখতে হলে ঠিক যেমন সব কিছুর প্রয়োজন আছে, ঘুমের প্রয়োজন আছে, খাবারের প্রয়োজন আছে, মানে খাদ্যের প্রয়োজন আছে, হ্যাঁ, তারপরে আপনার বিনোদনের প্রয়োজন আছে, সব কিছুর প্রয়োজন আছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ একটি জিনিস আমি চিন্তা করে দেখি যে প্রত্যেকটা লোক শিশুকাল থেকে আবাল বৃদ্ধ বনিতা যা আছে সবগুলোর মধ্যে একটা জিনিস বেশি উপলব্ধি করা যায়। যেমন আমি আরেকটি ভিডিওতে বলেছি যে জমি নষ্ট করে ঘাসে আর শরীর নষ্ট করে কাশে। এই কাজটা যার শরীরের ভিতরে থাকে, অর্থাৎ কোথায় কোথায় থাকে, এই সাইনাসগুলোতে থাকে, তখন মাথা ব্যথা করে। আবার অনেক সময় ফুসফুসে, এই ফুসফুস সম্পর্কে আমি ভিডিও ছাড়ি নাই, ছাড়লে অবশ্যই আপনাদেরকে জানাবো। এই ফুসফুসে যখন আক্রমণ করে, ফুসফুসে বাতাস চলাচল করতে পারে না, তখন ফুসফুসের পালমোনারি গ্ল্যান্ড খেলতে পারে না, বিধায় শ্বাসকষ্টের সৃষ্টি হয়। তাই আমি যখন ভিডিও মানে আপনাদের সামনে রোগ সম্পর্কে জানাবো, তখন সেই ভিডিওতে আমি জেনে দেব যে ফুসফুসের কার্যক্রম বা অন্যান্য কার্যক্রম। আজকে যে কথাটা আপনাদের সামনে আলোকপাত করতে চাচ্ছি সেটা হলো একটা শরীরে কোন কোন জায়গায় কাশি জমা হয়ে থাকে। এখন জানার বিষয় হলো যে মাথার ভিতরে, এই মাথার ভিতরে যখন কাশিগুলো জমা হয়ে থাকে তখন সাইনোসাইটিস হয়, অথবা টিউমারের জন্ম নেয়, অথবা দেখা যায় যে সেরেব্রাল অনেক সময় চিকন হয়ে যায়, রক্ত চলাচলের সমস্যা হয়ে যায়। আবার যখন বুকে অর্থাৎ ল্যাঙে ফুসফুসে যখন জমা হয়, তখন ফুসফুসে জমা হওয়ার পরে চিটকে হয়ে যায়, সেগুলো ফুসফুস আর খেলতে পারে না, পালমোনারি খেলতে পারে না, তখনই সমস্যার সৃষ্টি হয়। তা আমার মনে হয় যে আমরা যখন মানে বাহ্যিক সম্পর্কে জানতে যাই, উদাহরণস্বরূপ যে বড় গাছ যেখানে আছে, বড় জঙ্গল যেখানে আছে, সেখানে আশ্রয়ের জন্য হিংস্র প্রাণীগুলো গিয়ে বাসা বাঁধে বা থাকে। কিন্তু ছোট ছোট বিষধর, যেমন কেউ বলে চিয়ারি বা চিয়ার, বিচ্ছু, সাপ, বিষাক্ত পিঁপড়, মানে বিষ যাদের ভিতরে আছে, বিষাক্ত যেগুলো, সেগুলো কিন্তু ঘাসের ভিতরেই, ছোট চারার ভিতরেই এনারা বাসা বাঁধে। এনারা হলো বিষধর। আমার মনে হয় যে জীবাণুগুলো ঠিক বিষধর, তারা এই
কফগুলোর মধ্যে গিয়ে আক্রমণ করে, যেমন ব্রনকাইটিসে আক্রান্ত হয়, যেমন টিউবারকুলোসিস অর্থাৎ টিবি রোগে আক্রমণ হয়, যেমন ব্রনকাইটিস রোগে আক্রমণ হয় এই কাশি জমে থাকলে। তো এই কাশিটাকে যদি কোনোভাবে শিশুকাল থেকেই পরিষ্কার রাখা যায় শরীরে, তাহলে কাশির সঙ্গে যে রোগগুলো হয় সে রোগগুলো থেকে অন্তত মুক্ত পাওয়া সম্ভব। তো এর জন্য অবশ্যই আপনাকে অভিজ্ঞ চিকিৎসকের কাছে যেতে হবে এবং শিশুকাল থেকেই এই কাশি যেন পরিষ্কার থাকে। তাহলে যে দেখা যায় যে কারো হাঁপানিতে কেউ ভুগতেছে, এটা হয়তো বা হবে না। আবার দেখা যায় যে 35-36 বছর বা 40 বছর আপ হয়ে গেলে সে সিওপিডিতে ভোগা শুরু করে, ক্রনিক পালমোনারি অবস্ট্রাকটিভ ডিজিজ, এটার থেকে সে রক্ষা পাবে। বিধায় ঘাস যেমন কোনো ফসলের ক্ষতি করে এবং যেখানে বেশি ঘাস হয় সেখানে বিষাক্ত জিনিস বসবাস করে, ঠিক ওগুলো পরিষ্কার করে দিলে, ঘাসগুলো পরিষ্কার করে দিলে ওই বিষাক্ত কীট পতঙ্গ সাপ বিচ্ছু কোনোটাই বাস করবে না। ঠিক তেমনি মানুষের শরীর থেকে যদি কাশটা পরিষ্কার করে দেওয়া যায়, পরিষ্কার রাখা যায়, তাহলে অবশ্যই এই বিষধর রোগ থেকে সাধারণ মানুষ মুক্তি পেতে পারে। এটাই চিন্তার বিষয়। আমরা জানার জন্য অবশ্যই আরও অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিব, যাব এবং আমার শরীরে যেন কখনোই কফ না জমে থাকে কোথাও, মাথায় হোক বা ফুসফুসে হোক, যেখানেই কেন না হোক, এটাকে কিভাবে নিরাময় করা যায় বা বাহির করা যায়, পরিষ্কার করা যায় আর যেন না জমে, তাহলে শরীরটাকে ভালো রাখা সম্ভব হবে এইসব বিষাক্ত রোগের আক্রমণ থেকে। আমি আজকে রোগ সম্পর্কে আলোচনা করলাম না, তবে ভিডিওটা অনেক বড় হলো। যদি আপনাদের এ সম্পর্কে যে আর যেন কফ না জমে বা মাথার ভিতরে কফ জমে আসে, এর জন্য সাইনাসের ব্যথায় সে গোড়াগড়ি করতেছে, সে ওই আর্টারিগুলো বা ভেনগুলো চিকন হয়ে গেছে, অনেক সময় দেখা যায় যে সেগুলো রক্ত চলাচলে যখন বন্ধ হয়ে যায়, মানে সে এই ভেনটা যখন আর রক্ত চলাচল করতে পারে না, তখনই ওখানে বন্ধ হওয়ার কারণে প্যারালাইসিসের সৃষ্টি হয়। সেগুলোকে পরিষ্কার করার জন্য অবশ্যই অভিজ্ঞ চিকিৎসকের কাছে যাবেন। প্রয়োজনে আমার ফেসবুক পেজে নাম্বার দেওয়া আছে, আমার সঙ্গে যোগাযোগ করবেন। এগুলো পরিষ্কার নিলেই আপনি হয়তো বা সুস্থতা লাভ করবেন। তবে হ্যাঁ, মাথার জন্য অবশ্যই ইএনটি স্পেশালিস্টের কাছে যাবেন। উনি যদি এগুলো ক্যানেল দ্বারা পরিষ্কার করে দেয়, তাহলে আর কোনোদিনই এই সাইনোসাইটিস রোগ থাকবে না। যদি ল্যাংয়ের ভিতরে যেগুলো থাকে চিটকা জাতীয়, খেলতে পারে না, সেগুলো যদি পরিষ্কার হয়ে যায়, ল্যাংটা ঠিক মতো খেলতে পারবে, তাহলে আর শ্বাসকষ্টের সৃষ্টি হবে না। তারপরেও আপনাদেরকে বলছি, তারপরেও যদি প্রয়োজন হয় আমার কাছে সহযোগিতা চাইলে আমি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে বলবো এবং হয়তোবা টুকিটাকি পরামর্শ দিতে পারবো। এই আশাবাদ ব্যক্ত রেখে আবার আগামী দিনের ভিডিও সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে রোগ সম্পর্কে নয়, আজকে গল্প দিয়েই আমার ভিডিওটি শেষ করলাম। যারা দেখলেন অবশ্যই তারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনারা আগামী দিনে আবার ভিডিও পাওয়ার জন্য আপনাদের প্রতি অশেষ ভালোবাসা, দোয়া এবং আমার প্রাণঢালা অভিনন্দন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।